সচেতনতার এত প্রচারে হয়তো কোনো বোধ জাগ্রত হয়নি চালকদের, তাই তো সড়কে বলি হচ্ছে সাধারণ মানুষের তাজা প্রাণ। বুধবার সকালে ত্রিশাল থেকে ঢাকা যাচ্ছিল যাত্রীবাহী বাস। হঠাৎ করে ওই বাসের চাকা নষ্ট হলে অন্য বাসে উঠতে উদ্যত হয় যাত্রীরা। ঠিক এমনই সময় পেছন থেকে আসা দ্রুতগামী আরেকটি বাস তাদেরকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মারা যায় ৩ জন। গুরুতর অবস্থায় বাকিদের নেওয়া হয় ময়মনসিংহ মেডিকেলে, কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে সেখানেও মারা যায় আরও ৩ জন। অপরদিকে ঢাকা আরিচা মহাসড়কে রাস্তার পাশে দাঁড়িয়ে যাত্রী তুলছিল একটি লেগুনা। এমন সময় পেছন থেকে আসা একটি দ্রুতগামী ট্রাক লেগুনাকে সজোরে ধাক্কা দেয় এবং লেগুনাটি রাস্তার পাশে খালে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিস ঘটনায় পৌঁছায় এবং 4 জনের মৃতদেহ উদ্ধার করে। আশঙ্কাজনক অবস্থায় আরও 2 জনকে পাঠানো হয় ঢাকায়। পুলিশ জানায়, ঘটনাস্থলে ঘটে যাওয়া সেই সময় কোনো প্রত্যক্ষদর্শী না থাকা